আপনারা হয়তো ৫০০ থেকে ৬০০ কেজি ওজনের গরু দেখেছেন। এ ভিডিওতে আপনাদেরকে দেখাবো ১ টনেরও বেশি ওজনের বিশাল বিশাল আকারের গরু। তাহলে চলুন হাট মাতানো বিশাল আকারের বাংলাদেশি ৫টি গরু দেখে নেওয়া যাক। আমাদের তালিকায় থাকা ৫ নাম্বার গরুটি হলো পাবনার রাজা। আদর করে এ গরুটির পাবনার খামারি রাজু আহমেদের নামের সাথে মিল রেখে নাম দেয়া হয়েছে পাবনার রাজা। এলাকাবাসী বলছেন এর আগে তারা জীবনে কোনোদিন এরকম বড় গরু দেখেননি এবং তারা এ গরুটিকে পাবনার সবচাইতে বড় গরু বলে আখ্যা দিয়েছেন। তবে খামারি রাজু আহমেদ বলছেন এ গরুটি শুধু পাবনারই সবচেয়ে বড় গরু নয়, এটি বাংলাদেশের সবচাইতে বড় গরু। এই বছর কোরবানি উপলক্ষে বিক্রির জন্য তিনি প্রায় অর্ধশত ষাঁড় প্রস্তুত করে রেখেছেন। গত বছর কোরবানি ঈদে তিনি ৮ কোটি টাকার ষাঁড় বিক্রি করেছিলেন। তার এ গরুটিকে সামলাতে ৩ জন লোক যথেষ্ট নয়। আপনারা দেখতেই পাচ্ছেন ৩ জন লোক এই গরুটিকে সামলাতে ব্যাগ পেতে হয়। এই গরুটি প্রতিদিন ২ থেকে ২.৫ হাজার টাকার খাবার খায়। এর ওজন প্রায় ৪০ মণ। এ গরুটি বিক্রির জন্য দাম চাওয়া হচ্ছে ৫১ লক্ষ টাকা। আমাদের তালিকায় থাকা ৪ নাম্বার গরুটি হলো কেরানীগঞ্জের ফাইটার টুরু। আপনারা স্ক্রিনে যে সাদা দানব গরুটিকে দেখতে পাচ্ছেন এটি কেরানীগঞ্জের মাহমুদ হোসেন ভাইয়ের গরু। এ গরুটিকে দেখতেও ফাইটারের মতো মনে হয়, তাই তিনি এ গরুটির নাম রেখেছেন ফাইটার টুরু। এ গরুটির ছোটবেলা থেকেই তিনি লালন পালন করেছেন। এ গরুটিকে ফলমূলও খাওয়ানো হয়। মাত্র ৩টি গাভী থেকে তিনি এখন বিশাল খামার গড়ে তুলেছেন। এটি তার খামারের গাভী থেকেই উৎপাদিত গরু। এ বিশাল আকারের গরুটি প্রতিদিন ২ থেকে ৩ হাজার টাকার খাবার খায়। এ গরুটির ওজন ৪০ মণ আর বিক্রির জন্য এ গরুটির দাম চাওয়া হয়েছে ২০ লক্ষ টাকা। আমাদের তালিকার ৩ নাম্বার গরুটি হলো সুপার বস। যশোরের মনিরামপুরের আসমত ভাই পালন করেছেন সুপার বস নামে এই দানব আকারের গরুটি। তার নিজের মিম ডেইরি ফার্মে এরকম আরও ৬০টি গরু রয়েছে। এর আগে তিনি বাংলার বস নামে একটি গরু দিয়ে ঈদ ধামাকা দিয়েছিলেন। তার এই সুপার বস গরুটি প্রতিদিন ১৫০০ থেকে ২ হাজার টাকার খাবার খায়। এই গরুটির ওজন ১.৫ টনের মতো। কোরবানি উপলক্ষে এই গরুটির দাম চাওয়া হচ্ছে ৬০ লক্ষ টাকা। আসমত ভাই বলছেন অন্যান্য গরুর তুলনায় তার এ গরুটির দাম ৬০ লক্ষ টাকাই হয়। এই গরুটি একটি শান্ত স্বভাবের গরু। আমাদের তালিকায় থাকা ২ নাম্বার গরুটি হলো কিশোরগঞ্জের বিগ বস। কিশোরগঞ্জের বাইজিতপুর থানার হুমায়ুনপুর গ্রামের মোহাম্মদ ইসলামের বিগ বস। এ গরুটি তিনি নিজেই লালন পালন করেছেন। এ গরুটির দাম ধরা হয়েছে ৩৫ লাখ টাকা। এ গরুটিকে তিনি ঘাস লতা পাতা ও ভুসি খাইয়ে বড় করেছেন। কিশোরগঞ্জের সবচেয়ে বড় গরু এটি। এ গরুটির ওজন ৩,০০০ কেজি। আমাদের তালিকায় থাকা ১ নাম্বার গরুটি হলো সখীপুরের বাহাদুর। দিঘির চালা বাজার, সখীপুর, টাঙ্গাইল। এর এক প্রবাসী ভাই রফিকুল ইসলাম রফিক এই গরুটি লালন পালন করেছেন এবং এই গরুটিকে তিনি আদর করে সখীপুরের বাহাদুর বলে নাম দিয়েছেন। গরুটির মালিক রফিকুল ইসলাম রফিক বলেন এটি সখীপুরের সবচাইতে বড় গরু এবং তিনি পরিবারের সকল মিলে এ গরুটিকে খুবই আদরে লালন পালন করেছেন। এ গরুটি সাইজে একটি হাতির সমান বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। হাতির সাইজের এ দানব আকারের গরুটি এবারের কোরবানি ঈদে গাবতলী হাট কাঁপাতে যথেষ্ট সামর্থ্য রাখে। এ গরুটি প্রতিদিন ৫০০ থেকে ৬০০ টাকার খাবার খায় এবং এ গরুটির ওজন প্রায় ২,০০০ কেজি। সখীপুরের বাহাদুরের দাম চাওয়া হচ্ছে ২০ লক্ষ টাকা। এ ৫টি গরু থেকে আপনার কাছে সেরা মনে হয়েছে কত নাম্বার গরুটি কমেন্ট করে এখনই জানিয়ে দিন। এরকম ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।